আপনারা সবাই কেমন আছেন? আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা দিচ্ছি আপনাদের সর্বোচ্চ 30% পর্যন্ত ডিসকাউন্ট স্যামসাং ফ্রিজে। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের কাছে অনলাইন প্রোডাক্ট কিনেন, তো সবার উদ্দেশ্যে বলছি, আগামী 25 তারিখ পর্যন্ত কিন্তু আমাদের কুরিয়ার সার্ভিস সুন্দরবন খোলা থাকবে। এরপর থেকে কিন্তু আর কোনো অর্ডার আমরা নিব না। তো আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান তারা কিন্তু সরাসরি 25 তারিখের আগে অর্ডার করতে হবে, নাহলে কিন্তু ফ্রিজটা আমরা ঈদের আগে দিতে পারবো না। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আজকে ভিডিও যে মূল আকর্ষণ থাকছে 23% ডিসকাউন্ট। তো আমি কিন্তু সবার আগে কিন্তু সবচেয়ে বেশি যে আকর্ষণ থাকে সেই ফ্রিজটা কিন্তু দেখায় আগে। তো বন্ধুরা, এই ফ্রিজটার মডেল হচ্ছে RT37, এর লিটার কিন্তু 345 লিটার এবং কি টুইন কুলিং সিস্টেম। আপনারা বাইরে থেকেই সব কিছু কন্ট্রোল করতে পারবেন। তো বন্ধুরা, আমি একটু ফ্রিজের বাইরেটা একটু দেখাই। এটা কিন্তু বিশাল সাইজের একটি ফ্রিজ। যারা কুরবানিতে বিশাল বড় ফ্রিজ কেনার কথা চিন্তা করছেন, অনেক বড় ফ্যামিলি, তারা কিন্তু এই ফ্রিজটা নিঃসন্দেহে কিনতে পারেন। তো বন্ধুরা, এই ফ্রিজটা একটু ভিতরে খুলে দেখাই আমি। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টুইন কুলিং সিস্টেম এবং বিশাল সাইজের একটি ফ্রিজ। আপনারা বুঝতে পারছেন বিশাল সাইজ এই ফ্রিজটির। তো বন্ধুরা, এই ফ্রিজটি থেকে থাকছে 23% ডিসকাউন্ট। আপনার এই ফ্রিজটার প্রাইস আছে 71,900 টাকা। এর থেকে আপনারা সরাসরি 23% ডিসকাউন্ট পাবেন। তো বন্ধুরা, আমি দেখাই যে আমাদের 37 কিন্তু বিশাল একটা স্টক চলে আসছে আমাদের কাছে, যার জন্য কিন্তু আমরা ডিসকাউন্ট অনেক বাড়াই দিছি। তো বন্ধুরা, আপনাদের যাদের লাগবে, এটা কিন্তু 4 রাত পর্যন্ত এই অফারটা থাকবে। আর কুরিয়ার সার্ভিস কিন্তু 25 তারিখ পর্যন্ত খোলা থাকে। যারা কুরিয়ার সার্ভিস নিতে চান তারা কিন্তু 25 তারিখের আগে কিন্তু আমাকে অর্ডার করতে হবে। তো বন্ধুরা, এটা কিন্তু 23% ডিসকাউন্ট। তো বুঝতে পারছেন, এর দাম আসবে আপনার 55,800 টাকা মাত্র। দেখতে পাচ্ছেন। তারপর আমি যদি দেখাই আমাদের আরেকটা বিগ সাইজের ফ্রিজ, এটার মডেল হচ্ছে RT47। এটা কিন্তু 465 লিটার একটি ফ্রিজ। এটাও টুইন কুলিং সিস্টেম। এটার মধ্যে আমরা দিচ্ছি 15% ডিসকাউন্ট। এটা আগেও 15% ছিল, এখনও 15% দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি বন্ধুরা আপনার RT29। এই ফ্রিজটার দাম হচ্ছে 57,900 টাকা। তো বন্ধুরা, আমার একটু সময় স্বল্পতা, আপনারা সবাই জানেন, এখন যেহেতু কুরবানিতে এখন কিন্তু আমি অনেক ব্যস্ততার মধ্যে, যার জন্য কিন্তু আপনাদের জন্য এখন ভিডিও আগের মতো বানাইতে পারি না। তো চেষ্টা করি আপনাদের অফার দেওয়ার জন্য। তো এই ফ্রিজটা হচ্ছে 275 লিটার, 57,900 থেকে আমরা সরাসরি 17% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমি কিন্তু বলে দিচ্ছি আগেই যে সারা বাংলাদেশ কিন্তু আমি ডেলিভারি ফ্রি দিয়ে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে নিতে চান, কোনো সমস্যা নেই, সরাসরি ডেলিভারিটা ফ্রি পাবেন আমার তরফ থেকে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন, এরপর যে RT29 আছে সিলভার কালার, এটাতে কিন্তু আমরা 17% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটা সিলভার কালার হওয়ার কারণে এটাতে কিন্তু 54,900 টাকার মধ্যে আপনারা 17% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপর আমাদের একটা ফ্রিজ আছে 29-এর মধ্যে, এটাও কিন্তু ব্ল্যাক কালার 29। এটাও 275 লিটার। একই ফ্রিজ, 3টা কালারের কারণে দাম ডিফারেন্স হচ্ছে। এটার প্রাইসও কিন্তু 57,900 টাকা। সাথে পাচ্ছেন 20 ইয়ার্স ওয়ারেন্টি, আমাদের অফিসিয়াল ওয়ারেন্টি। আর যেহেতু আমাদের স্যামসাং এস প্লাজা, ওয়ারেন্টি নিয়ে আপনি চিন্তা করতে হবে না, সরাসরি অনলাইন ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমাদের কল সেন্টারে ফোন দিলেই আপনার বাসায় সরাসরি হোম সার্ভিস পাবেন। তো বন্ধুরা, এই ফ্রিজটাতে কিন্তু আমরা 17% ডিসকাউন্ট দিচ্ছি। দেখতে পাচ্ছেন, আমাদের ফ্রিজগুলো কিন্তু একটা বাসাবাড়ি একটা শো পিস বলতে পারেন, এত সুন্দর ফ্রিজগুলা। নন ফ্রস্টের আরেকটি ফ্রিজ দেখাচ্ছি RT27। এই ফ্রিজটার দাম হচ্ছে আপনার 51,900 টাকা। এটা থেকে আপনারা সরাসরি পাবেন 18% ডিসকাউন্ট পাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ডিসকাউন্টটা কিন্তু 4 রাত পর্যন্ত থাকবে, মানে কুরবানিতে একদিন আগে পর্যন্ত এই ডিসকাউন্টটা থাকবে। তারপর যদি নতুন অফার আসে, তখন কিন্তু আবার নতুন অফার আপনারা কিনতে পারবেন। তারপর আমাদের সবচেয়ে যে জনপ্রিয় যে ফ্রিজটি RB21 ব্লু কালার। তো বন্ধুরা, এই ফ্রিজটার আমি লিটারটা বলি নাই, এটার লিটার হচ্ছে 253 লিটার, দাম হচ্ছে 51,900 টাকা। এর থেকে আপনারা 18% ডিসকাউন্ট পাবেন। তারপর যে ফ্রিজটি দেখাবো, এটার মডেল হচ্ছে আপনার RB21, আমাদের স্যামসাংয়ের সবচেয়ে জনপ্রিয় মডেল। এটা ডিপ হচ্ছে আপনার 45% এবং নর্মাল হচ্ছে 55%। এটা বাইরে থেকে সব কিছু কন্ট্রোল করতে পারবেন। এই ফ্রিজটি আমি একটু খুলে দেখাই, বারবার খুলে দেখাই, অনেক ভিডিওতে আমি খুলে দেখাইছি, আজকেও দেখাই। দেখতে পাচ্ছেন, আপনারা 55% পাবেন নর্মাল, আর 45% পাবেন আপনারা ডিপ। তো বুঝতে পারছেন, ফ্রিজটি অনেক বড় একটি ফ্রিজ, 218 লিটারের ফ্রিজ। এটা কিন্তু ছোট বড় সমস্ত ফ্যামিলি এটা ব্যবহার করতে পারে, যেহেতু ডিপটা অনেক বড়। আর সবার কিন্তু পছন্দের ফ্রিজ কিন্তু RB21 পার্পেল কালারটা। তো বন্ধুরা, এটার প্রাইসটা কিন্তু আগে দামি থাকছে আজকে পর্যন্ত 46,900 থেকে আপনারা 37,500 টাকার মধ্যে পাবেন সারা বাংলাদেশে, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন, এরপর যে কালারটা একেবারে রেড কালার, এইটাও কিন্তু একই ফ্রিজ, যেহেতু এটা রেড আর পার্পেল। এই রেড কালারের জন্য এটা কিন্তু 1,000 টাকা ডিসকাউন্ট পাবেন। এটার দাম হবে 36,500 টাকা। বন্ধুরা, ফ্রিজের দাম কিন্তু সামনে বাড়বে। আমি কিন্তু আমাদের হিউজ পরিমাণ স্টক থাকার কারণে আমরা কিন্তু এখনও ফ্রিজের দাম বাড়াইনি, কিন্তু অনেক শোরুমে কিন্তু এখনই বেশি দামে বিক্রি করছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন, তারপর যে সিলভার কালারটা,
সিলভার কালারটাও কিন্তু 36,500 টাকাই হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি ফ্রি পাবেন। বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, আর আমাদের শোরুমটা চেষ্টা করুন ভিজিট করার জন্য। আমাদের এখানে কিন্তু শুধু ফ্রিজ না, আমাদের সমস্ত প্রোডাক্টই কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। আমাদের স্যামসাং ফ্রিজ, এসি, ওভেন, ওয়াশিং মেশিন সব কিছুই আমাদের আছে, মোবাইল সহ সব কিছু আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। তো আপনারা যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান তারাও কিন্তু জালাল শপিং সেন্টার, 2য় তলা, বোটবাজার, গাজীপুরে চলে আসতে পারেন। আমরা কিন্তু শোরুমের অ্যাড্রেসটা আপনার স্ক্রিনে দিয়ে দিব, এবং কি মোবাইল নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার। আপনারা যারা হোয়াটসঅ্যাপ ইমোতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।